হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আজ আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা বিড়াল সম্পৃক্ত এবং আপনাদের জন্য খুবই উপকারী একটা ভিডিও। আমরা যারা বিড়াল পালি তারা একটা সমস্যায় বিশেষ করে ভুগে থাকি, সেটা হচ্ছে আমার বিড়াল মাছ ছাড়া মাংস কোনোভাবেই খায় না। বিড়ালের পটি নরম হয়ে গিয়েছে বা ডায়রিয়া হয়েছে, বাট আমার বিড়াল তো মাছ ছাড়া কোনোভাবেই মাংস খাচ্ছে না। ওকে মাংস খাওয়ানোর অভ্যাস কিভাবে করব আপু প্লিজ বলুন, এরকম কমেন্ট আমার অহরহ আসে। তো আমি আমার বিড়ালদেরকে কিভাবে মাছ মাংস খাওয়াই সেটা আপনাদেরকে দেখিয়েছি, কারণ আমার বিড়ালরা আলাদাভাবেই মাছ মাংস খেতে বেশ পছন্দ করে। তবে কিছু কিছু বিড়াল একেবারে মাংস খেতে চায় না, শুধুমাত্র মাছের ফ্লেভারই তাদের পছন্দ। আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব প্র্যাকটিক্যালি কিভাবে বিড়ালকে মাংস খাওয়ানোর অভ্যাস গড়ে তুলবেন। যে বিড়াল একেবারে মাংস খায় না সে বিড়ালও কিন্তু মাংস চেটে পুটে খাবে। তো পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি আজকে পাবদা মাছ সিদ্ধ করে নিলাম। বিড়ালের খাবারে কোনো ধরনের মশলা অ্যাড করবেন না, শুধুমাত্র পানি আর সামান্য হলুদ গুঁড়া দিয়ে মাছটা খুব সুন্দর মতো সিদ্ধ করে নেবেন। এখানে যে কোনো মাছই নিতে পারেন, তবে সামুদ্রিক মাছ বিড়াল কিন্তু বেশি খেয়ে থাকে। তো আমি আজকে পাবদা মাছ নিয়েছি। আমি আমার বিড়ালটিকে সব ধরনের মাছ খাওয়ানোরই অভ্যাস করেছি, মোটামুটি সব ধরনের মাছই ওরা খেয়ে থাকে। তো আমি এখানে মাছ সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভালো মতো। মাছটা সিদ্ধ করে এখানে 2 পিস বড় বড় সাইজের পাবদা মাছ নিয়েছি, আর এখানে আমি নিয়েছি 2 টুকরা মুরগির মাংস সিদ্ধ। সেম প্রসেসে আমি মুরগির মাংসটাও সিদ্ধ করে নিয়েছি, তবে প্রেশার কুকারে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মুরগির মাংসটা একেবারে নরম হয়ে গলে গিয়েছে, এরকমভাবে সিদ্ধ করে নিয়েছি। আপনারাও সেম কাজটা করবেন, মুরগির মাংসটা সুন্দর মতো সিদ্ধ করে নেবেন। নিয়ে মাছের সাথে আমি কিন্তু একেবারে ম্যাশ করে মেখে দিচ্ছি। যাদের বিড়াল একেবারেই মাংস খেতে পছন্দ করে না, কিন্তু একভাবে যদি মাছ খেতে থাকে কন্টিনিউয়াসলি, তাহলে কিন্তু ওদের পটি নরম হয়ে যায়। আবার চিকেন স্টক খাওয়া ওদের জন্য খুবই উপকারী। চিকেন স্টকে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে এবং চিকেনেও প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তাই শুধু মাছ না, মাংস খাওয়াটা ওদের জন্য খুবই জরুরি, কারণ বিড়াল হচ্ছে মাংসাশী প্রাণী। ওদের মাংস খাওয়াটা খুবই জরুরি, তাই আমরা কিন্তু মাংস ওদেরকে খাওয়াবো। আর যদি কোনো বিড়াল মাংস পছন্দ না করে, সেই ক্ষেত্রে প্রথম অবস্থায় আপনি এভাবে মাছ আর মাংস দিয়ে মিক্স করে দিবেন। তো এই জায়গায় আপনি সামুদ্রিক মাছটা ব্যবহার করতে পারেন। আমার বিড়াল যেহেতু মাছ মাংস দুইটাই খায়, তাই আমি আজকে পাবদা মাছ দিয়ে দিয়েছি। তবে আপনাদের বিড়াল যদি মনে করেন ওদের মাংসের প্রতি খুবই অ্যালার্জি, খেতে পছন্দই করে না, সেক্ষেত্রে আপনারা একটা সামুদ্রিক মাছের সাথে এইভাবে 1 টুকরো 2 টুকরো করে চিকেনটা মিক্স করে দিবেন। মিক্স করে দিয়ে ওদেরকে খাওয়াতে থাকবেন। ওরা প্রথম অবস্থায় বুঝতে পারবে না, খেয়ে ফেলবে। তারপর আস্তে আস্তে মাছ কম দিবেন, মাংস বেশি দিবেন। এভাবে দিতে দিতে একসময় দেখবেন ওরা মাংসটা বেশ পছন্দ করছে। বিড়াল যেহেতু মাংসাশী প্রাণী, মাংস ওদের দিতে হবে। প্লাস ওদের যে কোনো অসুস্থতায়, যে কোনো অসুখে আপনার কিন্তু চিকেন স্টক খাওয়ানোটা খুবই জরুরি। চিকেন স্টক খাওয়ালে ওদের ওষুধের থেকেও বেশি কাজ হয়। স্টক সহ চিকেন ওদের জন্য কতটা জরুরি, অ্যান্টিবায়োটিক ওষুধের থেকেও ভালো কাজ করে বিড়ালের শরীরের জন্য। ওদের যে কোনো অসুস্থতায় আপনি চিকেন খাওয়ালে রোগ নিরাময় করতে পারবেন। যে কোনো ভেটের কাছে গেলে ও যে অসুখই হোক, ওদেরকে আগে বলবে চিকেন স্টক খাওয়াতে। ওদের শরীরে যদি নিউট্রিশনটা ফুলফিল থাকে, তাহলে ওরা যে কোনো রোগ সারভাইভ করতে পারে। এই জন্য চিকেন আপনার বিড়ালকে খাওয়াতেই হবে। আর সেই জন্য আপনি যদি প্রথম অবস্থায় না খাওয়াতে পারেন, এই পদ্ধতিটা অবলম্বন করলে আপনার বিড়াল চিকেন চেটে পুটে খাবে একসময়। কোনো কিছুই বুঝতে পারবে না। প্রথম অবস্থায় এভাবে দিবেন, তারপর আস্তে আস্তে মাছ কমিয়ে চিকেনটা বেশি দিয়ে এভাবেই খাওয়ানোর অভ্যাস করবেন। রাতের বেলা কিন্তু বিড়ালকে চিকেন স্টক খেতে দেওয়াই ভালো। সেই ক্ষেত্রে কিন্তু ওদের পটিটাও ঠিক থাকে আর ওদের শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকে, গ্লুমুলো হয়ে যায়, বেশ সুন্দর খেলাধুলা করে, চঞ্চল হয়ে যায়। তো এই জন্য আপনারা এই পদ্ধতিতে চিকেন খাওয়াবেন ওদেরকে। প্রথম অবস্থায় যদি দেখেন না ওরা খেতে চাচ্ছে না, সেক্ষেত্রে মাছ দিয়ে মিক্স করে দিবেন। পরে দেখবেন আস্তে আস্তে এমনিতেই খাবে। আর যখনই যে মাছ বা মাংস রান্না করবেন, অবশ্যই স্টক সহ রান্না করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।